पद्मा सेतु भार्सेस भूपेन हजारिका सेतु। बंधुरा पद्मा सेतु और भूपेन हजारिका सेतु इंडिया और बांग्लादेश दुई देशे सबसे बड़ सेतु। तो बर्तमाने बांग्लादेशे पद्मा नदी ओपर निर्मित पद्मा सेतु और भारत भूपेन हजारिका सेतु के लिए अनेक डिबेट करछे, अनेके अनेक रकम समालोचना करछे, ए निये दुईटी सेतुर मध्य कम्पेयर करछे, तुलना करछे। तो आजकेर भिडियोते आमी जानाते चलेछि पद्मा सेतु और भूपेन हजारिका सेतु एई दुई देशेर दुई सेतु सम्बन्धे विस्तारित एवं तादेर मध्ये जे तुलना एवं तादेर मध्ये जे पार्थक्य सेटाई आपनादेर तो प्रिय दर्शक कम सकते आशा करी सकते भले ही। तो बंधुरा आज के भिडियो होते चले एक भिन्न धरण। तो आज के भिडियोते अपन के विस्तारित अनेक कि आपनारा क्योंकि जानते पारबेन पद्मा सेतु और भारत भूपेन हजारिका सेतु सम्बन्धे। तो भिडियो पुरोटा देखते ही थकूँ अपनारा क्योंकि आजकल भिडियो एक आलदा हम आपनारा क्योंकि जानते पारबेन विस्तारित। तो पद्मा सेतु और भूपेन हजारिका सेतु ए निये क्योंकि बर्तमाने क्योंकि अनेक रकम आलोचना चलते, अनेक रकम पार्थक्य, अनेक रकम अनेक कि देखल। तो आजकल भिडियोते अपन के आसल तथ्य और आसल जो जिनिसटा सेटाई अपन के तुले धरब। आशा करी भिडियो देखार पर आपन मन मध्य जिसमें धोआसा जिसमस्त मैंने प्रश्न घुरपा खाच्चे से समस्त प्रश्न उत्तर आशा करी पे जा। चलो देरी ना भिडियो शुरू करी। तो चलो प्रथम जाना जा पद्मा सेतु सम्बन्धे। तो पद्मा सेतु बांग्लादेशेर पद्मा नदीर ओपर निर्मित एक बहुमुखी सेतु। एटी सड़क एवं रेलपथ। पद्मा सेतुर दैर्घ्य प्राय 6 किलोमीटर बेसि। पद्मा सेतुर काज शुरू है 2014 साल 26 नवेम्बर और शेष है 2022-25 जून। भूपेन हजारिका सेतु बा ढोलासादिया सेतु एटी हलो पूर्व भारतेर आसाम राज्ये लोहित नदीर ऊपर निर्मित सेतु। एटी दैर्घ्य प्राय 9 किलोमीटर बेसि। एटी भारतवर्षेर सबचेये बड़ सेतु। एई सेतुर काज शुरू हय 2011 साले एबं शेष हय 2017 साले। बंधुरा एखाने देखा जाय जे पद्मा सेतु प्राय 8 बछर लेगे जाय कमप्लीट होते एबं भूपेन हजारिका सेतु प्राय 6 बछरेर मध्ये किन्तु कमप्लीट हय। जदिव भूपेन हजारिका सेतु पद्मा सेतुर चेये अनेक बड़। पद्मा सेतु भूपेन हजारिका सेतुर थेके एई दिक दिये एगिये जेहेतु पद्मा सेतु एटी एक सड़क पथ एवं तार नीचे दिए तला दिए रेलपथ, अर्थात ओपरे फोर लेन सड़क पथ एवं नीचे रेलपथ। किंतु भूपेन हजारिका सेतु शुधुमात्र सड़क पथ, प्राय 4 लेनेर मतो चौड़ा एक सड़क पथ। बंधुरा पद्मा सेतु निर्माण करते प्राय 30,000 कोटिरो बेशी टाका खर्चा हय, किंतु भूपेन हजारिका सेतु निर्माण करते 1,000 कोटी रूपि खर्चा हय। तो बंधुरा ये विषयटी निये अनेकेई बोलछे, अनेक बांग्लादेशी भाईरा तारा बोलछे नाकि जे तादेर पद्मा सेतु अनेक टाकार बजेटेर एकटी ब्रिज, जेहेतु तादेर एत टाका खर्चा हयेछे ताई তাদের ব্রিজ উন্নত মানের এবং সবচেয়ে ভালো ব্রিজ, এরকম মানে অনেকেই মন্তব্য করছে, অনেকেই ভিডিও করছে, অনেকেই এরকম ডিবেট করছে এবং ভূপেন হাজারিকা সেতুর সাথে কম্পেয়ার করে তুলনা করে তাদেরকে মানে এই ভারতের এই বড় সেতুটিকে তারা কিন্তু মানে ছোট করছে। তো আমি আজকের এই ভিডিওটিতে বলতে চাই যে কোনো রকম ছোট বা ইনা হতে পারে, তাদের সেতুতে টাকা অনেক খরচা হয়েছে, তারা ভালো করেছে, কিন্তু এখনও বাংলাদেশের চেয়ে ইন্ডিয়ার টাকার দাম অনেক। এবং যখন ইন্ডিয়াতে এই সেতুটি নির্মাণ হয় তখন কিন্তু ইন্ডিয়ার বাজার মূল্যে টাকার দাম কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক আরও বেশি ছিল। তো এই বিষয়টি নিয়ে কোনো রকম ডিবেট করা বা কোনো রকম তুলনা করা, পার্থক্য করা কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। যেহেতু পদ্মা নদীর ওপরে নির্মিত এই পদ্মা সেতুর টাকা খরচা বেশি হয়েছে, কারণ পদ্মা নদী আর এই ভূপেন হাজারিকা সেতু যে নদীর তীরে গড়ে উঠেছে সেটি কিন্তু এক না। তো বন্ধুরা অনেক জায়গায় আপনারা লক্ষ্য করবেন যে সমস্ত ভালো জায়গাতে বাড়ি নির্মাণ করতে কিন্তু অল্প টাকায় খরচা হয়ে যায়, কিন্তু এমন জায়গা থেকে লালা গোলা সে সমস্ত জায়গাতে কিন্তু বাড়ি নির্মাণ করতে অনেক টাকা খরচা হয়ে যায়। সেই রকমই মানে যেখানে টাকা প্রয়োজন খরচা করার অবশ্যই প্রয়োজন, যেখানে কিন্তু মানে একটা রিস্কের ব্যাপার থাকে সেই সমস্ত জায়গাতে তো টাকা খরচা অনেক হবে। তাই ভারত সরকার বেকার বেকার টাকা খরচা করে কেন, অনেক টাকা খরচা করে কেন ব্রিজ করতে যাবে যেখানে হয়ে যাচ্ছে সে অল্পর মধ্যেই। তো যতটা পারি অল্পর মধ্যেই মানে চালিয়ে নেওয়া যাবে ভালো না বেশি টাকা খরচা করা ভালো, তো যেখানে যেমন প্রয়োজন সেখানে সেরকমই হয়েছে, এ নিয়ে কোনো তুলনা করার কোনো মানেই হয় না। তো তবুও দেখা যায় যে পদ্মা সেতুর সঙ্গে ভূপেন হাজারিকা সেতু তুলনা করলে এটা দেখা যায় বা এটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে যে পদ্মা সেতুতে কিন্তু টোল ফি অনেক। পদ্মা সেতুতে কিন্তু টোল দিতে হয়, বাইক গেলেও কিন্তু পদ্মা সেতুতে টোল ছাড় নেই, কিন্তু ভূপেন হাজারিকা সেতুতে কোনো রকম টোল লাগে না, সম্পূর্ণ টোল ফ্রি, সেখানে কোনো রকম টাকা পয়সা দিয়ে সেতু পার হতে হয় না, এটাই কিন্তু একটি বড় পার্থক্য। তো সর্বশেষে আমি একটা কথা বলতে চাই, যারা এরকম ধরনের ভিডিও করে এই যে ভারতের ভূপেন হাজারিকা সেতু এবং পদ্মা সেতু নিয়ে যারা এরকম ধরনের কম্পেয়ার করছেন, তুলনা করছেন এবং ছোট করছেন, তো এই ধরনের ভিডিও না করাই ভালো। এই সমস্ত ধরনের ভিডিও দুটো ভিউ পাওয়ার জন্য আপনারা করা বন্ধ করুন, আমি এটাই বলতে চাই।
তার কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের কখনোই তুলনা করা যায় না, কখনোই কম্পেয়ার করা যায় না, কোথায় বাংলাদেশ আর কোথায় ইন্ডিয়া। তো আমাদের ইন্ডিয়াতে যে অনেক রাজ্য আছে তার মধ্যে একটি অঙ্গরাজ্য সমান ক্ষতি বাংলাদেশ। তো সেই বাংলাদেশ আর ইন্ডিয়ার আয়তন এখানে তুলনা করা একটা মূর্খমির কাজ। শুধুমাত্র একটি পদ্মা সেতু নির্মাণ হয়েছে বাংলাদেশের 6 কিলোমিটারের বেশি দৈর্ঘ্যে, তাই ভারতবর্ষে এরকম অনেক ব্রিজ আছে। ভূপেন হাজারিকা সেতু তো সবচেয়ে বড় দৈর্ঘ্যের একটি সেতু। এছাড়াও ছোটোখাটো যে কত ব্রিজ আছে ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গের বুকে যে কত সেতু আছে সেগুলোর নাম আমি এখন আর উল্লেখ করলাম না, যাতে এই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো একটা কথাই বলি, এই সমস্ত ফালতু আলোচনা, ফালতু মানে ভিডিও না করে আপনারা আসলে জানতে শিখুন এবং জানুন যে সেতুগুলি নির্মাণ হচ্ছে, সেই সেতুগুলি তো মানুষের যোগাযোগ ব্যবস্থা সুবিধার জন্য নির্মাণ হচ্ছে। পদ্মা সেতু নির্মাণ হয়েছে অবশ্যই খুশির খবর, এবং পদ্মা সেতুতে শুধুমাত্র বাংলাদেশের যে উপকার হচ্ছে তা না, কলকাতা এবং বাংলাদেশের একটি মানে যোগাযোগ ব্যবস্থা সুবিধাজনক, মানে ঢাকা কলকাতা একটি সুবিধাজনক পথ হয়ে যাচ্ছে এই পদ্মা সেতুর মধ্যে। এটাই হচ্ছে সবচেয়ে বড় খুশির খবর। পরবর্তীতে আরও বিজনেস গ্রো হবে ইন্ডিয়া বাংলাদেশে, এটাই আপনারা ভাবতে শিখুন। কোন সেতুতে কত টাকা খরচা হলো, কোনটা কত বড়, কোনটা ভালো, কোনটা খারাপ, এই সমস্ত ভিডিও সময় না থাকলে যা হয় আর কি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এবং প্রথমেই আপনাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিই, যদি কোনোরকম মানে ভুল কথা বলে থাকি তো আপনারা অবশ্যই ক্ষমা করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বসে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।